<clears throat> you are my sunshine. Mm -hmm. You are my sunshine. You are my old wine. My words are very few, but my heart's only for you. My love will never die. I love the way you smile. I'll never make you cry. I know, sweetheart. I am so nice, but you are the love of my life. Happy birthday, my love. I miss you. I really miss you, Tista. প্লিজ ডোন্ট হ্যাঙ্গা আই এম সরি আচ্ছা শোনো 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 আমি কিন্তু সারা রাত ওয়েট করেছিলাম তুমি একবার দেখো কতগুলো টেক্সট করেছি তোমাকে একটা থেকে চারটে অবধি আমি কিন্তু ঘুমোই তোমার জন্য তাও শুধু ভুল বোঝো আমায় হ্যাঁ হ্যালো অর্ণব হ্যালো তুমি কি ঘুমিয়ে পড়েছ শুনতে পাচ্ছ আবার নেটওয়ার্কটা हेलो वेरी सॉरी कुडन कॉल यू नाउ आई एम ऑल इयर्स एक तो देरी हो गया लो ठीक ही बट बेटर लेट देन नेवर हम्म हेलो हेलो হ্যাঁ শুনতে পাচ্ছ আচ্ছা বলছিলাম তোমার গল্পের এই ক্যারেক্টারটা ওয়ান ইজ ইন্সপায়ার্ড বাই মি না দ্য নেম সাউন্ডস গুড বাই ওয়ে অদ্রি মানে কি পেশেন্স ইজ দ্য কি ভালোবাসায় তাড়াহুড়ো চলে না আই অলওয়েজ লিসেন টু ইউ

আজকেই তোমার নভেলটা শেষ করলাম নতুন ওয়ার্ডগুলো সব নোট করে রাখছি ইউ নো দ্যাট এপিলগ ইজ ভেরি টাচিং আই রিয়েলি ফেল্ট ইট পথের দুপাশে সারি সারি কৃষ্ণচূড়া ফুলগুলো রঙের সাথে গোধূলির আকাশ যেন মিশে গেছে দেখলাম একদল গ্রাম্য বালিকা কলসি মাথায় করে ফিরছে ভাবলাম কিছুদিন আগেও এই লাল মাটির পথে এই মালভূমির রুক্ষ শুষ্ক বাতাসেও যে একটা প্রেমের ছোঁয়া পেয়েছি তাজ বিষণ্ণ মন ভালো নেই যাকে ছেড়ে যাচ্ছি তার মুখটা হঠাৎ ভেসে উঠল চোখের সামনে নিজের অজান্তেই চোখের কোনা বেয়ে এক বিন্দু অশ্রু লাল মাটির ওপর পড়ল তৃষ্ণাত্ম মাটি নিমেষে শুষে নিল সেটা আমি আর দাঁড়ালাম না ফিরে তাকালাম না যদি সে এখনো দাঁড়িয়ে থাকে যদি সে অপেক্ষায় থাকে আমার একবার ফিরে তাকানোর সাহস পেলাম না ফিরে দেখার জঙ্গল পেরিয়ে যখন বড় রাস্তায় এসে উঠলাম তখন আকাশে পূর্ণিমার চাঁদ জোৎসনা সে চোখ দুটোর মতো উজ্জ্বল জ্যোৎসনা তখন চারিপাশে আচ্ছা সেদিন সত্যিই তুমি চলে যেতে একবারও ফিরে তাকাতে না আমিও যদি দাঁড়িয়ে না থেকে চলে যেতাম ভালো হতো সত্যি আমার স্বপ্নে দেখলে কি দেখলে বলো মাঝে মাঝে মনে হয় আই এম ইন দ্য টাইম আচ্ছা তোমার সাথে এই কথাগুলো আমার আগেও হয়েছে না একটা পাহাড় রাতের আকাশ স্টারি নাইট চারিদিকে পাহাড়ি জঙ্গলি ফুলের গন্ধ একটা পাইন ফরেস্ট একটা ছোট্ট পাহাড়ি নদী কুয়াশা শুধু আমি আর তুমি রাতের আকাশ দেখছি বসে হঠাৎ একটা তারা খসে পড়ল তুমি আমার হাতটা ধরে চোখ বন্ধ করে কিছু একটা চাইলে মনে মনে আমি তোমার দিকে তাকিয়ে থাকলাম জিজ্ঞেস করলাম কি চাইলে তুমি কিছু বললে না শুধু একটু হাসলে হ্যালো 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 এখানে মাঝে মাঝে কানেকশান পাওয়া যায় না নেটওয়ার্কে একটু সমস্যা এখন তো অনেকটা দূরে থাকো সংযোগজনিত সমস্যা হওয়ারই কথা দূরত্ব আর যোগাযোগের সম্পর্ক অনেকটা সন্ধ্যের অন্ধকার আর সূর্যাস্তের আলোর মতো বা হাউ এখন এত গুছিয়ে কথা বলা হয় সময় কত কিছু বদলে দেয় না সময় অনেক কিছু ভাবার অবকাশ দেয় তারপর সব আবেগগুলোকে আস্তে আস্তে সম্পৃক্তও করে দেয় কিন্তু তোমার সত্যি মনে হয় আমি বদলে গেছি এত শুদ্ধ বাংলা শব্দের ব্যবহার এত গভীর ভাবনা চিন্তা এই যে ইন্টালেক্টের সদ করে জীবনের প্রতি দার্শনিক একটা দৃষ্টিভঙ্গি এ সবই তো বলে দিচ্ছে তুমি আর সেই আগের তুমি নেই এখন আমি অনেক বাংলা বই পড়ি এটা তোমার থেকে শেখা তাই এমন বইয়ের ভাষায় কথা বলছো না না নতুন শেখা শব্দগুলো ব্যবহার করতে ভালো লাগে ভাবলাম তোমার হয়তো ভালো লাগবে আমার বাংলার প্রতি ভালোবাসা দেখে খুব ভালো লাগলো আমার থেকেও যে কিছু শিখেছ তুমি জেনে খুব খুশি হলাম তিনটে জিনিস শিখেছি কি কি নিজের কালচার নিজের ভাষাকে ভালোবাসা পশু পাখিদের ভালোবাসা আর ভালোবাসায় চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়া এখনো মনে হয় হাল ধরে রাখার জায়গা ছিল ডুবে যাওয়া জাহাজ ধরে থাকলে নিজেকেও ডুবতে হয় ছেড়ে দিয়ে ভেসে থাকা কি ভুল না ঠিক করার আমি ঠিক আছে কোনো ব্যাপার না এটুকু কথা তো শোনাতেই পারো কথা না শুধু এগুলো তোমার থেকে শিখেছি সেটুকুই তোমাকে কথা শোনানোর জায়গায় আমি নি সেবার পাহাড়ে ঘুরতে গিয়ে সন্ধেবেলা হোটেলের পিছে সু রাস্তাটা দিয়ে নেমে পাইন ফরেস্টের ভেতর দিয়ে ছোট্ট পাহাড়ি নদীটা পেরিয়ে খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম মনে আছে যেখানে চারিদিকে শুধু পাহাড় আর তার মাঝে উঁচু নিচু ঢেউ খেলানো খোলা মাঠের মতো নির্জন একটা উপত্যকা তুমি হাত ধরে বলেছিলে তুমি আকাশে একসাথে এত তারা কখনো দেখো আমরা অনেকক্ষণ বসেছিলাম ওই পাথরগুলোর ওপর সেদিন আমরা দুজনেই জীবনে প্রথম ধূমকেতু দেখেছিলাম চোখ বুঝে মনে মনে চেয়েছিলাম যাতে একসাথে আমরা ওখানে আবার যেতে পারি সেটার হল না আর তুমি ভাবো আমার কোনো দুঃখ নেই তুমি এখন যেখানে থাকো সেখানেও তো পাহাড় নদী জঙ্গল একদিন কাজের ফাঁকে ঘুরে এসো না হলে ওখানেই চলে যাও ওই জায়গাটা তো আর কোথাও চলে যাচ্ছে না ইচ্ছে পূরণে তো কোনো বাধা নেই ওখানে গেলে অন্তত আমার কথা মনে পড়বে আমি চেয়েছিলাম ওই মানুষ দুটো যেন আরেকবার ওখানে ফিরে যেতে পারে একসাথে আজ সেই মানুষ দুটোই তো নেই জায়গাটা ফিরে যাওয়াই যায় কিন্তু যারা হারিয়ে গেল তাদেরকে ফিরে পাওয়া যায় ফিরে আসার কোনো পথ নেই চাইলেই তো না থাক এ কথা এর আগে অনেকবার হয়েছে আচ্ছা আমি তোমায় এখনও ফোন করি কেন আর তুমি এখনো আমার ফোন রিসিভ করো কেন কথা বলো কেন তুমি হঠাৎ না বলে চলে গেলে কেন তুমি চলে যাওয়ার সময় আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকলাম একভাবে হয়তো একবার একবার তুমি ফিরে তাকাবে শুধু একবার একটা ফিরে তাকালে না কেন এই কেনগুলো ভূতের মতো ঘুরে বেড়ে কানের কাছে মশার মতো বিরক্তিকর আওয়াজ করে কেন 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 কিছুটা দূরে এসে যখন ফিরে দেখলাম তুমি তখন ছিলে না তুমি অনেকক্ষণ আগে চলে গেছিলে যতটা ধৈর্য নিয়ে আজ আমার কাছে দশটা কেনার উত্তর জানতে চাইলে ততটা ধৈর্য তোমার ছিল কোনো দিন ছিল আমার কথাটুকু শোনার মতন ধৈর্য ছিল তোমার সেদিন আমি আবার ফিরে আসি কিনা এতটা অপমানের পরেও সেটুকু অপেক্ষা করার ধৈর্য তোমার ছিল সরি সরি খুবই দুঃখিত আমার এই কথাটা তুলে আনা একদমই ঠিক হয়নি এই নিয়ে আর কথা না বাড়ানোই ভালো পৃথিবীর বুকে অনেক যুদ্ধ হচ্ছে আমরা না হয় আর নাই করলাম আমরা তো দুজনেই শান্তি বেছে নিয়েছি আমি শুধু মনে রাখতে চাই তুমি সেই মানুষটা যার সাথে একদিন আই পাহাড়ের বুকে বসে পূর্ণিমার রাতে তারা ভরা আকাশে জীবনের প্রথম ধূমকেতু দেখেছিলাম সেই ধূমকেতুটা আজও হয়তো মহাকাশের কোনো নির্জন প্রান্তে ঘুরছে আমরা সেদিন কয়েকটা সেকেন্ডের জন্য তাকে দেখেছিলাম সেটাই কত যত্নে মনে রেখে দিয়েছি মানুষও ধূমকেতুর মতো হঠাৎ কোথাও থেকে আসে আবার এসে চলে যায় মাঝের এই শুধু থাকুক না স্মৃতিতে ওই ধূমকেতুটার চলে যাওয়াতে যেমন আমরা দুঃখ পাইনি তাকে যেমন এখন মিস করি না শুধু একদিন দেখেছিলাম সেটুকুই আনন্দ সেটাই মেমোরেবল সেটাই হোক না স্মৃতিতে না হয় শুধু সেটুকুই থাকুক হ্যালো হ্যালো হত্রি ইউ দেয়ার হাবা নেটওয়ার্কটা हेलो